Hey everyone, this is your go-to destination for creative content. So let's start the video. Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। And you watching now Tawsin my official YouTube channel. So কি অবস্থা সবার? আজকে আসলাম হচ্ছে একটা স্টোরি শোনাইতে। স্টোরিটা হচ্ছে যে একটা বাইকের। আর প্রত্যেকটা ছেলের জীবনে মানে বাইক আসলে একটা ইমোশন, যেটা আমি মনে করি আসলে প্রত্যেকটা ছেলের জীবনে বাইক একটা ইমোশন। প্রত্যেকটা ছেলে বাইক ভালোবাসে, তারা বাইকটাকে আসলে মানে তাদের হচ্ছে যে মানে বাইক তাদের কাছে একটা অন্যরকম জিনিস, অন্যরকম অনুভূতি। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও হচ্ছে একটা বাইকের প্রেমে পড়ি বা একটা বাইক আসলে আমার খুব ভাল লাগে। বাইকের প্রতি ভালোবাসা সবারই থাকে, আমিও তার ব্যতিক্রম না, আমারও ছিল, এখনো আছি, স্টিল না, শুধু আছে না, অনেক কঠিন ভাবে এবং হচ্ছে অনেক দৃঢ়ভাবে আমার মধ্যে সেটা বসবাস করছে। তো ঘটনাটা হচ্ছে 2021-এ। তো একদিনকে রাত্রে হচ্ছে আমি এরকম ইউটিউব স্ক্রোল করছি, করতে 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 হঠাৎ করে হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড বাইক যে পাওয়া যায়, মানে ঢাকায় হচ্ছে যে মানে সেকেন্ড হ্যান্ড বাইকের যে শোরুম গুলো আছে, তো সেইগুলা হচ্ছে আমি মানে দেখতে দেখতে একটা ভিডিও হচ্ছে আমার মানে ইউটিউব ফিডে চলে আসে। তো আমি ভিডিওটা অন করি, ভিডিওটা অন করার পরে দেখি যে হচ্ছে ভিডিওটা মানে বাইকের দাম দেখাচ্ছে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, ভিডিও একটা বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক দেখি। তো কখন মানে আসলে আমার এরকম মেন্টালিটি ছিল না যে আমি হচ্ছে বাইক কিনবো বা আমিও বাইক কিনতে পারবো, এরকম হচ্ছে যে মানে মেন্টালিটি ছিল না যে আমার একটা বাইক হবে। আসলে বাইক ভালো লাগে, বাইকে ঘুরতে ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম না, আমারও ভালো লাগে। তো সেই দিন বাইকের ওই মানে ভিডিওটা দেখে আমি ভিডিওটা ক্লিক দিলাম, ভিডিওটা অন হইলো। ভিডিওটা অন হওয়ার পরে দেখি যে একটার পর একটা বাইকের দাম বলে। তো দামগুলো আসলে দেখি যে মানে হচ্ছে যে মানে কম, আমার কাছে মনে হয় কম না, আসলে ঠিক যে মানে দামগুলো মানে কেউ চেষ্টা করলে এই মানে সাধ্যের মধ্যে আছে, বাইকগুলো কিনতে পারবে। তো বাইক দেখতে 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 আমার মনে হলো যে বাইক মানে একটা অন্যরকম, মানে ওই যে ভালোবাসা যেটা প্রত্যেকটা ছেলের থাকে, আমারও ভিতরে মানে যেটা ছিল ওটা জেগে উঠেছে যে একটা বাইক হইলে তো ভালোই হয়। তো এখন যে কথা সেই কাজ, দিয়ে আমার আসলে একটা বাইক পছন্দ ছিল। তো ওই বাইকটা আমি একটু খোঁজাখুঁজি করলাম। বাইকটা বাইকটার নাম একটু পরে বলবো, ওটা একটু পরে বলি। তো বাইকটা হচ্ছে খুবই গুড লুকিং মাস্কিউলার একটা বাইক। তো আমি তখন ওই বাইকটার আসলে ওভাবে নাম জানি না, মানে ওই আমার বাইকটা আসলে আমি রাস্তায় দেখেছি, দেখে আমার বাইকটা ভালো লেগেছে। তো বাইকটা ভালো লেগেছে, তখন আমি বাইকটা যে ভালো লেগেছে, কিন্তু যে ওটা যে কি বাইক সেটা আমার আসলে জানা নাই, রাস্তায় দেখেছি, ভালোই লাগলো, ঠিক আছে। দেন হচ্ছে তখন ওই বাইকটা আসলে আমি মানে যে খুঁজবো, আমি তো ওই বাইকের নাম জানি না। তো ভিডিও দেখছি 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 যে তখন আমি ওরকম আরো সেকেন্ড হ্যান্ড বাইকের যে ভিডিও হয় সেই ভিডিওগুলো দেখা শুরু করলাম। দেখতে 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 ভিডিও দেখছি, তখন আমার মানে যে বাইক যে চালানোর ইচ্ছাটা, যে বাইক আমারও একটা বাইক হবে, যে মানে সে যে আমার যে একটা বাইক হবে সেই ইচ্ছাটা আরো আরো তীব্র হয়, আরো বাড়ে। তখন এভাবে বাইক দেখি, মানে মনের মধ্যে আমার একটা শখ জাগে যে আমারও একটা বাইক হইলে খারাপ হয় না, আমার একটা বাইক হবে, ঘুরবো, আর বাইকে ঘুরতে কার না ভালো লাগে। তো আমিও বাইকটা নেওয়ার জন্য মানে বাইক যে নিবো এরকম মেন্টালিটি আসলে তৈরি করি, আমার মেন্টালিটিটা হয় যে আমার আসলে একটা বাইক হইলে ভালো হয়। তো ওইভাবে ভিডিও দেখতে দেখতে তখন আমি আমার ওই দিন ভিডিও দেখার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে একটা বাইক হইলে ভালোই হয়। দেন এভাবে ভিডিও দেখার পরে পরের দিন তখন আমি আবার এরকম ভিডিও দেখি যে কোথায় কম দামে বাইক পাওয়া যায়, হ্যাঁ, কিভাবে কি করতে হয়। তো এভাবে ভিডিও দেখি, দেখতে দেখতে হঠাৎ করে রাত্রে আমার একটা খালাতো ভাই আছে, হ্যাঁ, ওই ভাইয়া হচ্ছে বাইক আছে, ওই ভাইয়া হচ্ছে স্পোর্টস বাইক চালায়। তো ওই ভাইয়াকে আমি মনে হলো যে ওই ভাইয়াকে ফোন দিই, দিয়ে আমার ওই ভাইয়া হচ্ছে যে বাইক লাভার, ওই ভাইয়ারও অনেক বাইক পছন্দ। তো হচ্ছে আমি ওই ভাইয়াকে ভাবলাম যে ফোন দিই। দেন যে কথা সেই কাজ, আমি ভাইয়াকে ফোন দিলাম। ভাইয়াকে ফোন দেওয়ার পরে বললাম যে ভাইয়া হচ্ছে তোমার বাইকটা তো আসলে আমার অনেক ভালো লাগে, ওই বাইকটা হচ্ছে যে লনসেন জিপি। আর লনসেন জিপি একটা চায়না বাইক, আসলে অনেকেই চায়না বাইক আসলে পছন্দ করে না, কিন্তু অনেকের ধারণা যে চায়না বেশি দিন যায় না। একটা ওই যে মানদাতার আমলের একটা কথা আছে, চায়না বেশি দিন যায় না। তো তারা এই কথার উপরে বেস করে এই কথাটাই সবসময় গুনগুন করতে থাকে যে চায়না বেশি দিন যায় না। ভাই আমি বলবো যে একটা চায়না বাইক চালিয়ে দেখো যে আসলে কতটা মজা, কতটা
কারণ চায়না বাইক ভাই কম দামের মধ্যে তুমি একটা ভালো স্পোর্টস বাইক পাচ্ছ, চায়না যেটা তোমাকে দিচ্ছে আর কি। তো কম দামের মধ্যে তুমি যখনই কোনো কিছু পাবা সেখানে তো কিছু কমতি তো থাকবে, এটা তো তোমাকে স্যাক্রিফাইস করাই লাগবে, তাই না? যে তুমি কম দামের মধ্যে পাচ্ছ, তুমি যদি একটা 5 লাখ টাকার R15 আর একটা হচ্ছে যে 2 লাখ টাকার হচ্ছে চায়না বাইক, লঞ্চেন জিপি কে ধরি, লঞ্চেন জিপি হচ্ছে 2 লাখ টাকা আর হচ্ছে 5 লাখ টাকায় R15, তো 5 লাখ টাকার R15 তো অবশ্যই একদম মানে সোনায় সোহাগা হবে, কারণ 5 লাখ টাকা তো কোম্পানি তোমার কাছ থেকে আর মানে তাদের মুখ দেখে নিবে না, তাই না? কোম্পানি তো অবশ্যই ভালো কিছু দিচ্ছে, ওই বাইকটার হচ্ছে যে একটা নাম আছে, ব্র্যান্ড ভ্যালু আছে, সব মিলিয়ে তো 5 লাখ টাকা নেওয়ার তো তাদেরকে কারণ দেখাতে হবে, তাই না? কারণ দেখে তো তারা 5 লাখ টাকা নিবে, এমনি এমনি তো আর নিবে না। আর এরা যেহেতু 2 লাখ টাকা নিচ্ছে, ওই 2 লাখ ওই 5 লাখ টাকার বাইকে যেই ফিচার গুলা দেওয়া আছে সেই সকল ফিচার গুলাই একটু একটু করে, সম্পূর্ণ না হোক বা তোমার যে মানে চাহিদাটা ওই 5 লাখ টাকার বাইকে যে সকল জিনিসগুলো থাকে ওগুলো তুমি যেটা চাচ্ছ তোমার বাইকেও 2 লাখ টাকার বাইকের মধ্যে তোমাকে পূরণ করে দিচ্ছে সেটা। অবশ্যই সেখানে তো কিছু ল্যাগিংস তো টুকটাক থেকেই যায়, ওটা তো তোমাকে কম্প্রোমাইজ করাই লাগবে। তুমি 5 লাখ টাকার সব 2 লাখ টাকা দিয়ে পূরণ করবা, তাই ওটা তো তোমাকে কম্প্রোমাইজ করাই লাগবে, তাই না? তো আসলে যাক, ওই টপিকটা পরে আসি। তো আমি হচ্ছে যে আমার ওই ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়াকে ফোন দেওয়ার পরে তো ভাইয়াকে বললাম যে ভাইয়া আসলে আমার না আসলে একটা বাইক কেনার খুব ইচ্ছা জেগেছে, আসলে আমার মানে কালকে ভিডিও দেখেছি, দেখার পরে আমার আসলে বাইকের প্রতি যে আমার যে ভালোবাসাটা সেটা বেড়ে গেছে আরো। হ্যাঁ, দিয়ে আমার এখন মনে হচ্ছে আমার যদি একটা বাইক হইতো তাহলে খুব ভালো হইতো। তো তোমার বাইকটা আসলে তো তুমি তো সেকেন্ড হ্যান্ড ইউজ কিনেছিলা, তো তোমার বাইকটা তো অনেক সুন্দর, অনেক ভালো, অনেক পাওয়ারফুল। তো তুমি মানে কোথায় থেকে বাইকটা কিনেছিলা, কিভাবে কিনেছিলা? তখন আমার ওই ভাইয়া আমাকে সাজেশন দেয় যে তন্ময় তুমি এটা নিও না, তুমি হচ্ছে যে মানে আমার যেটা আসলে পছন্দ ছিল, আমি জানতাম না যে ভাইয়া আমাকে ওই বাইকটা সাজেস্ট করবে। দেন তখন মনে করেন যে আমি ভাইয়াকে বলি, তখন ভাইয়া আমাকে ওই বাইকটার নাম বলে। তখন আমি বলছি যে ভাই, আমি তখন বলি, আমি ভাইয়া বলার আগে আমি তখন বলি যে ভাইয়া যখন ভাইয়া আমাকে আসলে ভাইয়া আগে বলছে, সরি ভাইয়া আগে বলেছিল, ভাইয়া আগে বললো যে হচ্ছে তোমার একটা বাইক আছে এরকম এরকম মানে দেখতে, তো বাইকটার একটু বিবরণ দিয়েই দিই, এত আর ইয়া না করে। বাইকটা হচ্ছে যে কমলা কালারের, হ্যাঁ বাইকটা কমলা কালারের, আর হচ্ছে কালো কালো আর কমলা দিয়ে বাইকটা, তো অনেক মাস্কিউলার। হ্যাঁ, তখন বাইকটা এরকম ভাইয়া বলে, তখন আমি ভাইয়াকে বলি যে এরকম এরকম ভাইয়া কমলা কালার মাস্কিউলার, তো এটাই সেই ওই বাইক মনে হয় না? তো তখন ভাইয়া বলে যে হ্যাঁ তন্ময় ওইটাই ওই বাইক। তো বাইকটা হচ্ছে টারো GP1 ভার্সন 3। তো তখন মানে আমি যখন আর কি ইয়েটা করি তখন ভার্সন 3 ছিল হচ্ছে যে অ্যাভেলেবেল টারো বাংলায়, এখন যেহেতু ভার্সন 4 চলে আসছে, টারো GP1 ভার্সন 4, তখন ভার্সন 3 অ্যাভেলেবেল ছিল। তো আমি তখন বলি ভাইয়া এরকম এরকম ব্যাপার, তো ভাইয়া বলে তন্ময় টারো GP1 ভার্সন 3টা নাও, তোমার হচ্ছে যে ওই বাইকটা খুব ভালো, অনেক সুন্দর, মানে কম দামের মধ্যে অনেক সুন্দর একটা বাইক। তো আমি বলছি ভাইয়া এই বাইকটা আসলে আমার খুব পছন্দ, আমি রাস্তায় দেখেছিলাম এই বাইকটা, কিন্তু আমি আসলে নাম জানতাম না যে আসলে এটা কি নাম এই বাইকটা। তখন ভাইয়া আমাকে নাম বললো, দিয়ে তখন আমি ওই নামে সার্চ করলাম, ইউটিউবে এসে সার্চ টাচ করে দেন সার্চ করার পর দেখি যে হ্যাঁ এটাই তো সেই বাইক আমি যেটা আসলে পছন্দ করি। দেন তখন আমি এটা নিয়ে ভিডিও টিডিও দেখি, আরো মানে ইচ্ছা জাগেছে এই একটা বাইক হবে, মানে সে একটা মাস্কিউলার বাইক, দেখতে ভালো, মানে এটা সে ব্যাপার স্যাপার আছে, আর আমার তো বাজেটটাও কম, আর ওই বাজেটের মধ্যেও আছে ওই বাইকটা। দেন হচ্ছে যে আমি তখন ভাবিছি হ্যাঁ এই বাইকটা আমাকে নেওয়া লাগবে এনি হাউ, মানে বাইকটা নিতেই হবে আর কি, মজার খুবই বাইকটা, মানে চালায় টালায় একদম মানে সে একটা ব্যাপার স্যাপার আছে না। তো আমি তখন থেকে চিন্তা করি যে হচ্ছে যে টাকা জমা করতে হবে। তখন আমি কিছুই করতাম না, তখন আমি তখন কি করবো, আমি তো কিছু করি না, তখন আমি মনে করেন পড়াশোনা করি, আমি তো স্টুডেন্ট, পড়াশোনা করি। তখন আমি আসলে চিন্তা করি যে কিছু ভাবে একটা যদি, কারণ আসলে আমি তো মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো আমাদের তো অত টাকা নাই আসলে যে আব্বুকে বলবো একটা বাইক কিনে দেওয়ার জন্য। হ্যাঁ, তো সে তো চাইলেই আমাকে, আর আমি বললেই তো আমাকে সে আমাকে বাইক নিয়ে দিতে পারবে না, তাকে তো টাকা পয়সাটা জোগাড় করার একটা ব্যাপার আছে না। তখন হচ্ছে যে আমি ওই মানে বাইকটা কেনার জন্য টাকা জোগাড় করার মানে আইডিয়া খুঁজতে থাকি, কি করব। দেন তখন আমি কাজ খুঁজতে থাকি যে একটা কাজ করি, পড়াশোনার পাশাপাশি একটা কাজ করব, যে কাজের হচ্ছে যে ওই মানে যে ওই কাজের থেকে টাকাটা জোগাড় করে, কারণ আমি তো আমার ফ্যামিলি তো আমাকে চালাচ্ছে, সো আমাকে তো ফ্যামিলিতে কোনো টাকা দেওয়া লাগছে না, সো আমি যেটা ইনকাম করবো সেটাই জোগাড় করে একটা বাইক কিনবো, চিন্তা ভাবনা করি। ঠিক আছে, তখন হচ্ছে যে কাজ করা শুরু করে দিই, কাজ করি এভাবে অলমোস্ট আমি একটা বছর আমার এই শখটাকে 2021 to 2022 পর্যন্ত এভাবে একটা অ্যামাউন্ট জোগাড়ও করে ফেলি। অ্যামাউন্ট জোগাড় করার পরে এখন আসলে তো বাইকটা মানে আমি তো যে টারো GP1 ভার্সন 3 নেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম ওইটা 3,75,000 টাকা দাম। তো আমার কাছে তো অত টাকা জোগাড় করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না, স্টুডেন্ট লাইফে তো সম্ভবই না।
দেন তখন আমি চিন্তা ভাবনা করি যে ওইটাই ইউজড নিব, যে দেখা যাচ্ছে কিছুদিন ব্যবহার করেছে এরকম একটা মানে ইউজড বাইক কিনবো। ঠিক আছে, তাহলে ইউজড বাইক যেহেতু কিনবো সেহেতু অ্যারাউন্ড 2 লাখের মধ্যে আমি ভাইয়ার সাথে এই বিষয়ে ডিসকাস করলাম যে ভাইয়া কত টাকার মধ্যে বাইকটা পাওয়া যাইতে পারে। দেন তখন ভাইয়া বললো যে হচ্ছে তন্ময় ওই বাইকটা তুমি 2 লাখের মধ্যে 2 লাখ বা 1,80,000, কারণ চায়না বাইকেরও যে মানুষের যে কথা যার জন্য রিসেল ভ্যালু যেটা ওটা অনেক কম, তো ঠিক আছে 1,80,000 বা 2 লাখের মধ্যে বা তুমি ওই বাইকটা পেয়ে যাবে। আর ভালো এর থেকে ভালো কন্ডিশন নিতে গেলে 2.5 লাখ টাকার মতো পড়ে যাবে। ঠিক আছে, দেন কি হয় ভার্সন 4 চলে আসে। ভার্সন 4 দেখে তো আমি পুরাই ফিদা। মানে ভার্সন 4 যে এত পাওয়ারফুল, মানে ওরা 4GB ভার্সন 4টা পুরা পাওয়ারের উপরে ফোকাস করে বানাইছে, মানে পুরা একদম পাওয়ারের উপরে ফোকাস করে, যে থ্রোটল বাড়ি দিলেই এমন পাওয়ার, মানে সেই লেভেলের একটা পাওয়ার। ইভেন হচ্ছে আমাদের নেক্সট গিয়ার ভাইয়া আছে মিজু ভাই, সে হচ্ছে R1M এর সাথে R1M ইন্দোনেশিয়ান যেটা সেটার সাথে হচ্ছে একটা ড্র্যাগ রেস ভিডিও বানাইছে। তো আমি ওই ভিডিওটা দেখলাম, দেখার পরে ভিডিওটা দেখে আমি ভিডিও টাইটেল দেখে যে taro GP1 ভার্সন 4 কি পারবে R1M ইন্দোনেশিয়ানকে হারাতে। ভিডিওটা দেখে দেখি taro GP1 তো একদম মানে খাইয়া দিছে মামা, ওরে পাওয়ার, মানে ব্যাক লাইটও দেখতে পাচ্ছে না R1M, taro GPর ব্যাক লাইটও দেখতে পাচ্ছে না, এইরকম পাওয়ার দিয়ে দিয়েছে। আর সে একদম মানে থ্রোটল বাড়ি দিলেই ভাই 18 নিউটন মিটার টর্ক দিয়েছে। তো এর যে পাওয়ার দিছে একদম পুরা সেই মানে মাই পাওয়ার। তখন তো আমি পুরাই ভাই ভার্সন 3 না, এবার ভার্সন 4 এর উপরে ফিদা হয়ে গেলাম। আমি ভার্সন 3 তখন মানে আমি আর যাই হোক ভার্সন 3 নিবই না, আমি ভার্সন 4ই নিব, যেভাবেই হোক ভার্সন 4 নেওয়া লাগবে। দেন আমি বাসায় তখন যেহেতু ওই বছরে বাইকটা নিয়ে মানে নেওয়া হয়নি, তখন আম্মু কিছুদিন পরে আমাকে বলেছিল যে সামনে বছর বাইকে নিয়ে দিবে। 22 চলে গেল, 23-এ আসার পরে এখন 23-এ আসে তো আমার তো ওই টাকা শেষ হয়ে গেছে। আমি আবার টাকা জোগাড় করা শুরু করেছি, এখন পর্যন্ত টাকাটা জমাচ্ছি। তবে দেখা যাক কি হয়, আল্লাহ কি চায়। তো আল্লাহ কি চায় বা আমার কপালে কি লেখা আছে, আসলেও আমি আদৌ কি এই যে আমার টাকা জমানোর যে বাইক কেনার যে যুদ্ধ, সেই যুদ্ধে বিজয়ী হতে পারি কিনা দেখা যাক। এখন পর্যন্ত আমি এভাবে স্ট্রাগল করে যাচ্ছি, আর বাইকটা কেনার জন্য মানে যত দিন যাচ্ছে তত আমার সেই বাইকটার প্রতি ভালোবাসা বাড়তে আছে, যে বাইকটা আসবে। আমার তো মাঝে মাঝে রাতের ঘুমই কেড়ে নিয়েছে আমার বাইকটা। বাইক হবে একটা ব্যাপার স্যাপার আছে, আমার মানে মাঝে মাঝে ঘুমই হয় না রাত্রে। তো হচ্ছে যে এভাবেই স্ট্রাগল করছি আর টাকা জমাচ্ছি। দেখা যাক বাইকটা আদৌ, যেহেতু তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছে এই 2023-এর শেষের দিকে আমি বাইকটা নিয়ে নেবো ইনশাল্লাহ, আল্লাহ চাইলে 2023-এর শেষের দিকেই, মানে 24-এর শুরুতেই বা 2023-এর শেষে, ডিসেম্বরে বা জানুয়ারিতে, ইনশাল্লাহ জানুয়ারিতেই হয়তো বা হতে পারে, আমার যেটা মনে হচ্ছে ইনশাল্লাহ জানুয়ারিতে হবে। তো হচ্ছে যে দেখা যাক আল্লাহ কি চায়, আল্লাহ চাইলে অবশ্যই জানুয়ারিতে আমার বাইকটা মানে হবে আশা করছি, তারাও যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে। তো আপনারা একটু আমার জন্য দোয়া করবেন যেন আমার বাইকটা হয়ে যায়। আসলে বাইকটার জন্য মানে বাইকটাকে আমি এতটা ভালোবাসি, আমার জীবনে মানে চাওয়া পাওয়ার মানে সব থেকে বড় চাওয়া এবং সব থেকে বড় পাওয়া হবে আমার ওই বাইকটা, যেটাকে আমি এতটা আসলে পছন্দ করি, এতটা ভালোবাসি। তো দেখা যাক যে আসলে বাইকটা আদৌ আমি আমার জীবনে আনতে পারি কিনা। তবে এখানে একটা কন্ডিশন দিয়ে দিয়েছি যে আসলে এই বছরে যদি আর না নিতে পারি, কারণ থাকে না ভাই, ধৈর্যের একটা সীমা থাকে। তো ধৈর্যের একটা সীমা থাকে বলতে যে আপনি একটা জিনিস মানে একটা শখ আপনার ভিতরে কাজ করছে করতে করতে, বা একটা এনার্জি আপনার ভিতরে কাজ করছে করতে, ওটা কিন্তু বেশিক্ষণ থাকে না। মানে একটা যে কোনো জিনিসের প্রতি মানে একটা উৎসাহ যে জিনিসটা ওটা কিন্তু বেশি দিন থাকে না। একটা না হচ্ছে যে মানে বেশি দিন হয়ে গেলে সেই জিনিসের প্রতি আর একটা মানে ভালো লাগাটা কাজ করে না। সো ওইটা আমি চাই না যে আমারও দেওয়ালে পিঠ থেকে যাক আর আমিও সেটা হচ্ছে যে স্কিপ করি। তো এইভাবে আমি ভেবে রেখেছি যে এবছরও যদি না হয় তাহলে সামনে আর কখনোই আমি আমার জীবনে যতই টাকা পয়সা আসুক বা যতই যা আসুক আমি বাইকটা নিব না। মানে বাইক মানে তুমি আমার জীবনে আসনি, মানে হচ্ছে যে তোমাকে মানে এত চেষ্টা করার পরও আমি পাইনি, তো তোমাকে এখন আমি পেলেও আর নিব না। এই বছরটা জানুয়ারি মাসটা পার হয়ে গেলে আমি বাইকটা পেলেও আর নিব না। মানে আমার এটা এরকম মানে চিন্তা ভাবনা করে রেখেছি যে আর মানে বাইক আসলেও আর নিব না, কারণ আসলে ওই যে ধৈর্যের বাঁধটা ভেঙে যাবে যখন, তখন তো আর তার প্রতি ভালোবাসা বা তার প্রতি তাকে পাওয়ার যে ইচ্ছা সেগুলো কিছুই থাকবে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর আমার জন্য দোয়া করবেন যেন আসলে বাইকটা আমি নিয়ে নিতে পারি। মানে বাইকটা যেন নিতে পারি, আর বাইকটা যদি নিয়ে নিই অবশ্যই আমার ড্রিম মোটো ব্লগিং করা, যেটা করব আর আপনাদেরকে কন্টিনিউয়াস তখন ভিডিও দিব। তো দোয়া করবেন আমার জন্য যেন হচ্ছে যে আমি বাইকটা নিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।